হে গাইস, সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছে করছিল, তার জন্য ভাবছি একটু চাউমিন বানিয়ে নিই। খুবই হালকার মধ্যে, বেশি কিছু দেবো না, ভেজিটেবল বেশি করে দেবো। প্রথমে আমি আলু কেটে নেব, আলুটা কাটবো, আলু দেবো তো তাই। তারপরে দেবো হচ্ছে বিনসের পরে দেবো হচ্ছে অনিয়নের পরে দেবো হচ্ছে চিলি। তারপরে আমার চিলি অ্যান্ড অনিয়ন কাটা হয়ে গেছে এবং দুটো একই বাটিতে রেখেছি। এরপরে আমাদের আলুটাও কাটা হয়ে গেছে। এরপরে হচ্ছে ক্যারেট অ্যান্ড বিনস, এটাও কাটা হয়ে গেছে। এরপর আমরা চাউমিনটাকে বয়েল করে দিচ্ছি, ঠিক আছে। তো এগুলি সামনে রেখেছি আর চাউমিনটাকে বয়েল করে নিচ্ছি। তো বয়েল করা হয়ে গেছে, এবার তেলটা বসিয়ে নিচ্ছি। একটু তেল লাগবে, তার একটু তেল দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো এর মধ্যে পটেটো, ঠিক আছে। পটেটো দেওয়ার পর প্রথমে আমরা নাড়িয়ে নেব। পটেটোটা ফ্রাই হচ্ছে অয়েলের মধ্যে। নেক্সট আমরা দিয়ে দেবো হচ্ছে বিনস অ্যান্ড ক্যারেট, এটাকে আমরা মিক্স করে নেব। তো এটা ভাজা হচ্ছে। এরপর আমরা দিয়ে দেবো অনিয়ন অ্যান্ড চিলি, এটাকে আমরা নাড়িয়ে নেব। বেশ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমরা এর মধ্যে সল্ট, এটাকে মিক্স করব। অনেকের মধ্যে হলুদ দাও না, কিন্তু আমরা দিই। হলুদ না দিলে কালারটা ভালো লাগে না, খেতে ভালো লাগে না অনেকটা, সেই জন্য আমরা হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে মিক্স করব। তো হলুদ দিয়ে করা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো ফ্রেশ টমেটো কিষান সস, ফ্রেশ টমেটো কেচাপ, তো সেটা দিয়ে দিলাম ভাজার মধ্যে। তারপর দিয়ে দিলাম চাউমিনটা। তো ক্যামেরার সামনে নাড়াতে খুবই কষ্ট হচ্ছিলো, তার জন্য আমি অফ ক্যামেরা করে নাড়িয়ে দিয়েছি। তারপরে আমরা দুটো প্লেটে বেড়ে দিলাম, একটা হচ্ছে আমার মার, একটা হচ্ছে আমার। এর মধ্যে পেঁয়াজ দিয়ে আর টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে নিলাম। তো এবার আমি টিভি দেখতে দেখতে এটা খাবো, এনজয় করব। টিভিতে আমি দেখছিলাম সান বাংলায়। একে সান বাংলা দেখতে পছন্দ করো আমাকে কমেন্টে জানাবে। এবার আমি এটাকে দেখবো, এটা আমার ওয়ান অ্যান্ড অনলি চাউমিন। এবার আমি টিভি দেখতে দেখতে এটা খাবো। টিভি দেখতে দেখতে ভালোই হচ্ছিলো। আমি সবার মতো সিরিয়াল দেখি। মা গেছে একটু আন্টির বাড়ি, পাশের বাড়ি আন্টির বাড়ি। তো আমি একাই বানিয়ে খেয়ে ফেলেছি, মার জন্য রেখে দিয়েছি। তো আমি একটু জল আনতে গেলাম, বাই। আর নিয়েছিলাম একটু আলুর দম আর চাউমিন। তো যদি এই ভিডিওটাকে ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দেবে। বাই।